আসসালামু আলাইকুম বন্ধু, গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকত হোসেন আপনাদের জানাই স্বাগতম। তো আজকে আমি আমার এলাকায় আরেকটি নতুন খামার গড়ে উঠেছে, সেই খামারে দেখানোর জন্য আপনাদের আসছি। এটা একটি ছোটোখাটো খামার তারা স্টার্ট করেছে, আমাদের দেখে তারা অনুপ্রাণিত হয়ে আর কি এটা শুরু করেছে। তো আমি চিন্তা করলাম যে আপনাদের বিষয়টা জানানো দরকার। এটা শুধু এটা না, আমাদের দেখে আরেকটা খামার অলরেডি স্টার্ট করতে যাচ্ছে, তো আপনাদের সেটাও আমি দেখাবো। তো এটা এই খামারটা শুরু হওয়া প্রায় 5-6 মাস হয়ে গেল। তো আমাদের এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এসে আমি শাহজাহান সাহেব এর খামারে আসছি জাস্ট আপনাদের দেখানোর জন্য তারা কোন জাতের ছাগল নিচ্ছে, কেমন ছাগল নিচ্ছে, কতটি ছাগল নিচ্ছে এবং কিভাবে শেডটা তৈরি করেছে। তো হ্যাঁ, আরেকটা বিষয় আপনাকে বলে নিই, আপনার পুঁজি অনুযায়ী আপনি আপনার শেডটা নির্মাণ করবেন। আমরা যেটা নির্মাণ করেছি, আপনারা আমার ভিডিওটা দেখছেন, আমার শেডটা দেখছেন, আমি কিন্তু 1.5 লক্ষ টাকা দিয়ে আমার খামারটা তৈরি করেছি, অর্থাৎ আমার শেডটা। কিন্তু আপনাকে তৈরি করতে হবে আপনার পুঁজি অনুযায়ী, আপনার পুঁজি কেমন সেই অনুযায়ী আপনার ঘরটা তৈরি করতে হবে এবং আপনার ভবিষ্যতের প্ল্যান কেমন, তা আপনার ফিউচার প্ল্যান অনুযায়ী আপনি আপনার শেডটা তৈরি করবেন। তো এদের শেডটা দেখুন, এটা আপনার ইট দিয়েছে, ইট দিয়ে গাঁথনির পরে এখানে জাফরি দিয়ে আপনার তৈরি করেছে। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে এই যে আপনার ভিতরের ধাওরটা দেখেন, এরা কিভাবে আপনার মাচাটা করেছে, এই মাচাটা দেখেন। তো আশা করি আপনারা এটা দেখে অনেক কিছু বুঝতে পারবেন এরা কি সিস্টেমে করেছে। তা আপনি যদি এই সিস্টেমে করেন তাহলে আপনার খরচ কম হবে। আপনারা দেখেন, এই যে এটা এটা তোলা যায়, এই সিস্টেমে তুলে নিল, দেখা হলো আপনার তাহলে এটা পড়ে গেল, দিনের দিন পরিষ্কার করে দিল, ব্যাস। তা আপনি এই সিস্টেমও করতে পারেন। আপনি আমাদের ভিডিওটা যদি দেখতে চান, আমাদের ঘরটা সিম্পলি একটা আই বাটনে ক্লিক করবেন, তাহলে আমাদের সিস্টেমটাও দেখতে পাবেন আমরা কি সিস্টেমে তৈরি করেছি। তো এটা হচ্ছে মাচাই সিস্টেমে তারা তৈরি করেছে। এখানে আপনার প্রায় 90টা ছাগলের একটা সেট, ওনারা এই ছাগলগুলো নিয়ে স্টার্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাচাটা আপনার চাইলে এইভাবে করতে পারেন, আবার যদি 3 ফিট উঁচু করেন ওই সিস্টেমও করতে পারবেন। এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কেমন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ছাগলগুলো, এগুলো কিন্তু সবগুলো একরকম ছাগল না, কিছু ওই যে এটা আছে যেমন ব্ল্যাক বেঙ্গল, এটা ব্ল্যাক বেঙ্গল, এটা আছে আপনার যমুনাপাড়ি ক্রস। তো আপনারা এখান থেকে দেখুন, আপনাদের যদি কোনো ভুল মনে হয় তো অবশ্যই আপনারা জানাতে হচ্ছে। আমার চোখের দৃষ্টিতে মনে হচ্ছে যে মাছাটা এমন করা ঠিক হয় না আর কি, এটা থেকে ওটা বেটার হতো, কারণ এখানে আপনার দেখা যায় পেশাবটা কিন্তু তলে পড়ে থাকবে, তলে পড়ে থাকার কারণে ওখানে নিউমোনিয়া গ্যাস সৃষ্টি হবে, এনে পরিষ্কার করার কোনো ওয়ে নেই। আর যদি আপনি মাছা করেন, মাছা করে তাহলে আপনার দেখা যাবে যে ওটা দিনের দিন পরিষ্কার করতে পারবেন, সবসময় যে কোনো সময় ঢুকতে পারবেন। তো এটা একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, তাছাড়া আর তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আর একটা বিষয়, আপনি যদি ইচ্ছা করেন মাছাটা এই সিস্টেম না করে যদি আপনি মনে করেন কি যে প্লেন করে একদম সিঁড়ি করে ফেলাবেন, সিঁড়ি করার পরে আপনি তানিম গ্রুপের এক ধরনের ম্যাট পাওয়া যায়, আপনি ওই ম্যাটটা দিতে পারেন। ওইটা দিলে আপনি দেখা যায় এই সিস্টেমের ওই প্রতিদিন তুলে নিলেন এবং মোটর দিয়ে পরিষ্কার করে ব্যাস দিনের দিন ক্লিন করেন, সামনে একটা ড্রেন দিলেন। হ্যাঁ, এই সিস্টেমে করা যেতে পারে। তো চলুন আমরা দেখি খামারে যারা আছে তাদের সাক্ষাৎকার নিয়ে, তারা কতদিন হলো নিয়ে শুরু করছে। আপনাদের নিয়ে যায়, আপনাদের ইনি খামার যিনি পরিচালনা করেন ওনার বোন, উনি নাই, যিনি খামার করেন শাহজাহান সাহেব এখন নাই, তো আপনাদের নিয়ে যাব, তাদেরকে জিজ্ঞেস করবো কিছু কোশ্চেন। আসসালামু আলাইকুম। খামারটা তো আপনি দেখাশোনা করছেন, আপনার ভাই তো মানে খামারটা করেছে, তো আপনি কেমন বুঝতে পারছেন এখান থেকে কি লাভজনক, কেমন লাভ হতে পারে? আল্লাহর রহমতে ভালোই হয়। ছাগল তো সাধারণত যারা বাসা বাড়িতে পালে, ধরেন একটা ছাগল থেকে তো বছরে দুইবার বাচ্চা পাওয়া যায়, তাই না? জি মিনিমাম 2টা করে 4টা বাচ্চা পাওয়া যায়। জি। তো সেটা খামারটা কতদিন হলো করা আপনাদের এটা? 5-6 মাসই ধরেন। 5-6 মাস হলো। জি।
খামারে আপনার ঘরটা করতে কত টাকা খরচ হয়েছে? ৭৫,০০০ ধরে ৭৫,০০০ টাকা। আর ছাগল কতটি আছে আপনাদের? ৩২টা মতো। ৩২টা। তার মানে ৩২টা ছাগল নিয়ে শুরু করেছি। জি। প্রায় ইনভেস্ট কত টাকার হতে পারে এরকম আপনার একটা আইডিয়া, সব টোটাল মিলে? প্রায় ১-২ লাখ টাকা তো হবেই। জি। আচ্ছা। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনলেন একটা প্রায় ২ লক্ষ টাকা প্লাস এরকম একটা ইনভেস্টমেন্ট করে একটা শেয়ারে ব্যবসা স্টার্ট করতে যাচ্ছে। তো আপনি চাইলেও সিম্পলি এরকম একটা প্রজেক্ট করতে পারেন। অনেকে ভাবছেন বিদেশ থেকে এসে কী করবে, প্ল্যান পাচ্ছে না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা একটা এরকম গোট ফার্ম করতে পারেন। তো আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি ইনভেস্ট করবেন। এটা এদের মতো করে করেছে, আপনি আপনার মতো ইনভেস্ট করবেন। তো ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো গোট ফার্ম শুরু হতে যাচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে এভাবে শুরু করতে পারেন। ভালো একটা বেনিফিটেবল প্রজেক্ট। আপনারা চাইলেও এরকম একটা প্রজেক্ট করতে পারেন সহজেই। আর যদি এই বিষয়ে কোনো কমেন্টস থাকে বা কোনো জানার থাকে, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং একটু কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো এটুকুই। আল্লাহ হাফিজ। আর কতটি ছাগল নিয়ে শুরু করবেন সেটা তো দেখলেনই। আর 30টা শুরু করছে, অনেকে 20টা নিয়ে শুরু করছে। তো প্রাথমিক অবস্থায় আপনার কম নিয়ে শুরু করাই বেটার। আপনি 20টা থেকে 30টা নিয়ে স্টার্ট করবেন, তারপরে আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে। সেক্ষেত্রে আপনি নেক্সট টাইমে তখন আরও আপনার ইয়া ইনভেস্ট একটু বাড়াইতে পারবেন, এটা কোনো সমস্যা নাই।